ওয়েলকাম টু অভিজিৎ ব্লগ। শীতের সকালে বেরিয়ে পড়লাম একটু ছোট ডেস্টিনেশন ঘরের ধারে নেচার পার্ক। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নেচার পার্কের টিকিট মূল্য 25 টাকা। ঘুরে নিয়ে করলে ভালো হতো। যারা জানেন তাদের কাছে পথটা খুব চেনা, যারা জানেন না তাদের জন্য বলছি, আপনারা ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে তারাতলা নামবেন, ওখান থেকে বাস বা অটোতে চলে আসুন নেচার পার্ক। নেচার পার্কে পার্কিংয়ের সুব্যবস্থা আছে, এছাড়া ভিতরে রেস্টুরেন্ট, খাবার স্টল এগুলো পেয়ে যাবে। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হয়ে গেল তো ক্লিপ শেষ।